হচ্ছে গিয়ে কি নিয়েছি দেখো, আমি নিয়েছিলাম এটা, বাট দেখো কি অবস্থা। আমি কোন প্রোডাক্টটা দেখাবো ওকে, তো প্রথমে আমি তোমাদেরকে দেখাই হচ্ছে গিয়ে वेलकम बैक टू माई चैनल। तुम्हारा सबाई कैमन आछो? तो आज के तुम्हारे सामने नहीं नायका हॉल, कारण नायका तो एन चलते गए हॉट पिंक सेल। हॉट पिंक सेल, हाँ हॉट पिंक सेल। तो सेले नायका प्रचुर परमाणे छाड़ दे प्रोडक्टर क्षेत्र में, मेकअप प्रोडक्ट, ब्यूटी प्रोडक्ट, सब प्रोडक्टर क्षेत्र मैंने भरपूर परमाणे छाड़ दे। से नायका के अनेक कटा प्रोडक्ट के मेनलि मेकअप प्रोडक्ट से के की कीगू आज के तुम्हारे साथ शेयर करब। तो चलो आज के भिडियो शुरू करा जा। भिडियो शुरू करार आगे तुम्हारा जी हमारे चैनल तुम्हें देखो तो हाई कैमिलिया तुम्हारे जो विभिन्न धरण इंटरेस्टिंग इंटरेस्टिंग भिडियो बनाए। तो जदि हमारे भिडियो भारत लगे हमको भारत लगे तो अवश्य हमारे चैनल के सबसक्राइब कर दे। तो चलो भिडियो शुरू करा जा। बहरे थे बिष्टिर आवाज़ टवाज आस, कारण एखे प्रचुर परमाणे बिस्टी हो जाए, भलो वेदार आता भलो कथा। तो चलो भिडियो शुरू करा जा। तुम्हारे सब देखिए दीचे एक एक, ठीक है? तो नायका हे मेनलि एक शपिंग एप, एखे तुम्हारा ब्यूटी प्रोडक्ट, मेकअप प्रोडक्ट, सबधरण प्रोडक्ट पाओ। सबा जाने मेनलि ताओ हमें दिल मेकअप और मैं विशेषकर स्किन केयर मेकअपर क्षेत्र में नायका के बस प्रेफार करी, कारण नायका सब ऑरिजिन प्रोडक्ट पाव जाए। अन्न्य एपर मध्य एक फेक प्रोडक्ट पवार सम्भावना थके, तो सेल हो गए। तो प्रचुर परमाणे हमें शॉपिंग करी। तो चलो देखे नहीं कैसे। तो ये बक्सर मध्यगुलो आगे बोले, तो चलो खुले नहीं मैंने सब जगह कागज टागज दिए मोड़ाना था प्रोडक्ट वगलो आगे खुले रेखे प्लस ट्राई कर देखे कि प्रोडक्ट। तो हमार मैं केम लगे से तुम्हारे बोलो। तो चलो स्टार्ट करा जा। तो बक्सटे खुले नहीं, तो प्रथम प्रोडक्ट देखा ओके। तो प्रथम तुम्हारे देखो हे एक फाउंडेशन, ये हे मेबेलिन फाउंडेशन। हमें ओखान शेड देखे हे पचंद करट मन शेडटा एक लाइट मैं एक बसि फर्सा, ये एक जो मीडियम होत हमारे स्किन टोन साथ बेसि जित। तो जैक हमें ये यूज करब, हमारे फाउंडेशन आटार साथ मिक्सचर कर यूज करब। तो ये हमें रिव्यू शुने अनेक भलो, अनेक भलो मैं हाई कवरेज दे कि अनेक कि मैं भलो प्रोडक्ट अनेक थे मेकअप यूज कर ले के। तो आज के एकजो कर एक प्रोडक्ट ही मेखे बेसि माखिओ नहीं। तो हमार बेश भालोई लेगे मोटामुटी, देखा जा भविष्य जो आगे यूज करब तो तक ये यूज कर कैमन लागे। तो जैक ये हे फर्स्ट प्रोडक्ट। तारपर तुम्हारे कोनटा देखाई, हाँ तारपर तुम्हारे देखा ये एक प्लामेर प्रोडक्ट। और हाँ बोले दीची हमें मैं बचर की के बचर ना ठीक मैं दो मास तीन चार मास केगलो देखो, कारण एर आगे टुकटा टुकटा शपिंग कर जो वो छोटे बड़े सेल दी तक हमें क्या। तो एरपर हमें नहीं प्लाम एक हे बडी मिस्ट मैं एक परफ्यूम आ कि विशेष एक छोटो और कि एक कोटो प्लाम कम्पानी आज है। तो ये ठीक ये मन खुलते हैं। तो यटार रिव्यू हमें अनेक देखे यूट्यूबे, तो बस भलो भलो यूट्यूबरा बोल, तो ये हमें नहीं गंधटा भलोई लेगे हमार ठीक ठाक आज खराब ना। तो ये हमें नहींटार प्राइस कत? और हमें तुम्हारे सब प्रोडक्टर लिंक डिस्क्रिप्शन बक्स दिए देव, तुम्हारा जो कुछ भलो लगे तो नहीं देवे। यटार प्राइस हे 295 सेले है तो अनेक कम दामे छो। और हाँ प्लाम के किू फ्री गिफ्ट दिए प्लामर साथ दिए हे गए बडी वाशा, हाँ शावर जेल दिए कि। तो छोट मिनि दिए पेटर गंधट मोटामुटी भलोई लागल, तो देखो यूज कर केम लागे। तो ये प्रोडक्ट नहींपर क्या मेबेलिन प्रोडक्ट नहीं। तो फार्ष्टे हमें नहीं कम्पैक्ट पाउडर मेबेलिन, ये बस एक भलो मैं कम्पैक्ट पाउडर हमें एक् खुले यूज करी मेनलि हमार आगे जो कम्पैक्ट पाउडर से शेष हो गए से तो यार दाम हे 249। तो ये हे कम्पैक्ट पाउडर भलो भाई रिव्यूज देखे से देखा जाूज करार केम लगे। तो ये हे मेबेलिन कम्पैक्ट पाउडर। तारपर हमारे आज से मेबेलिन एक मास्कारा, मेबेलिन प्रोडक्ट सबकटा बेस भलो है कम दाम मध्य मैं ठीक ठाक दाम मध्य बेस भलो है। और फाउंडेशन मेबेलिन छो सरि, तो मैं ठीक ठाक दाम मध्य भलो है। तपर हमारे आज हे गए मेबेलिन मास्कारा, ये मास्कारा भीषण भलो मैं हमें यूज कर आज के जोगार मध्य और बेस एक हल्का मास्कारा मध्य बेस भलो एक वॉल्यूम दे। लॉरियल एक हे मास्कारा आज वो मैं भीषण मैं हेवी लागे, मैं प्रचंड भारी लागे चोर पता
ব্যাপারগুলো, কিন্তু এটা যথেষ্ট ভালো, আমি এটা ইউজ করলাম নর্মালি ডেজে, এটা ইউজ করলে বেশ ভালো লাগবে, তো আমি এটা একটা নিয়েছি। আর তারপর নিয়েছি হচ্ছে গিয়ে কী নিয়েছি দেখো, আমি নিয়েছিলাম হচ্ছে মেবিলিনের একটা হাইলাইটার, বাট দেখো কী অবস্থা, হাইলাইটারটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এটা আমি খুলবো না, এটা আমি চেষ্টা করবো এটাকে ফেরত দেওয়ার, দেখি টাকা ফেরত পাই নাকি নতুন প্রোডাক্ট আমাকে দেয়, এটা আমি ফেরত দেওয়ার চেষ্টা করবো। এই জন্য এটা আমি কোনো প্যাকেজিং খুলিনি, আমার দেখেই মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমার কাছে ভালো কোনো হাইলাইটার নেই। তো মেবিলিনে এই হাইলাইটারটা খুব ভালো, আমার কাছে আগেও একটা ছিল, দিদি কিনেছিল তখন, তো ওটা ছিল, ওটা বেশ ভালো ছিল, ওটা এক্সপায়ার হয়ে গেছে, তো এটা আমি নিয়েছিলাম। আর দেখো এটার কী অবস্থা হয়েছে, তো চেষ্টা করবো দেখি এটা যদি আর কি এক্সচেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, তারপর আমার কাছে কী আছে চলো দেখি। ও তারপর আমার কাছে আছে হচ্ছে গিয়ে চোখের পাতা, মানে ফেক ল্যাশেস, সেটা হচ্ছে গিয়ে সুইস বিউটি, এটা আছে। এটা আমি খুলে না একটু পরে দেখছিলাম যে কেমন লাগে, বাট এটা না মানে অনেকটা অনেক বড় বড় পাতা, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িটা পরে গেলে ঠিক আছে, নর্মাল ড্রেসগুলো পরতে পরা যাবে না, আমি এমনিও পরবো না কখনো, আমার জন্য গরম লাগছে। তো এটা হচ্ছে গিয়ে পাতা দেখো এটা একটু খুলে গেছে, এটাই আমি খুলে দেখছিলাম। আর তার সাথে নিয়েছি আমি মিস ক্লেয়ারের একটা হচ্ছে গিয়ে আইল্যাশ গ্লু, মানে এটাকে লাগানোর জন্য যে আঠাটা ইউজ করা হয় সেটা, তো এটাকে আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, এটাকেও আমি মানে খুলে দেখছিলাম। তো এটা হচ্ছে গিয়ে দেখতে এরকম, মানে একটা জেল, মানে একটা লিকুইড ফর্মুলাতে আছে, তো অনেক অনেক আইল্যাশ গ্লু যেগুলো হয় সেগুলো সাদা সাদা লেগে থাকে না চোখের ওপর, সাদা সাদা লাগে দেখতে, তো কেমন একটা লাগে, তো এটা দেখলাম হচ্ছে গিয়ে মানে লিকুইড ফর্মে আছে, তো এটা আমি নিয়েছি, আমি এটাকে ইউজ করে দেখিনি, তো দেখা যায় ইউজ করে এটাকে কেমন লাগে। তো এই দুটো প্রোডাক্ট আমি নিয়েছি। এরপর আমি নিয়েছি হচ্ছে গিয়ে এটা হচ্ছে কালার বারের একটা লাইনার, আই লাইনার, আমি আই লাইনার করতে ভীষণ ভালোবাসি, প্লাস এরকম উইং লাইনার আমি যদিও ভালো মতো করতে পারি না, দুটো আলোকে অসমান হবেই আমার সবসময়, বাট আমার লাইনার করতে ভীষণ ভালো লাগে, আমার চোখে কাজল একদম মানায় না, আমার চোখে লাইনার মানায়, তো সেই জন্য আমি নিয়েছি হচ্ছে গিয়ে কালার বারের এই লাইনারটা। তো এটাই আমি আজকে পরে দিয়ে যথেষ্ট ভালোই এটা, মানে একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর এটা আই থিঙ্ক ওয়াটার প্রুফ যতদূর আমার মনে হয়, তো এটা যথেষ্ট ভালো একটা মানে কালার বারের আই লাইনার, তোমরা যদি নিয়ে যাও তো নিতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা চাইলে নিতে পারো। এরপরে দুটো প্রোডাক্টই আছে, মানে যেটা আমি এই সেলের থেকে নিয়েছি সেটা হচ্ছে গিয়ে এই কাজলটা, হোয়াইট কাজল, এখন দেখি সবার চোখের তলে হোয়াইট কালারের কাজল পরে, তো এটা আমি নিয়েছি একটা হোয়াইট কাজল, এটা হচ্ছে কি মিস ক্লেয়ার কোম্পানির, জানি না কেমন হবে, এটা আমি এখন খুলে দেখিনি আর পড়িও নি। আর একটা নিয়েছি হচ্ছে গিয়ে আইব্রো পেন্সিল, এটা নিয়েছি আমি মায়ের জন্য, এটা কোনো হবে, এটাও মিস ক্লিয়ারের, ওকে আমি দুটোই মিস ক্লিয়ারের, তো দেখি এটাকে ইউজ করি, এটাকেও আমি এখন অব্দি খুলে নিই, মায়ের উপর ট্রাই করে দেখবো। তো এই দুটো প্রোডাক্ট আমি নিয়েছি। আর তারপর আমি তোমাদেরকে দেখাবো যে আমি এর আগের সেলে কী কী নিয়েছি। তো এর আগের সেলে মানে একটা আমি মিনি ব্লগ তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি আগের সেলে ঘুরতে যাওয়ার আগে কী কী কিনেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগের সেলে এনেছিলাম আমি দুটো লিপস্টিক, একটা হচ্ছে কি ল্যাকমির এই ছোটো লিপস্টিকটা, এই লিপস্টিকটা ভীষণ ভালো, আমি এটা আজকেও পরেছি, এই কালারটা তো সুন্দর না, পিঙ্ক কালার, মানে সব বিষয়ের সাথে যায় আর ভীষণ সুন্দর, আর এটা পরে একদম মনে হয় তোমার লিপস্টিক পরেছো বা কিছু পরেছো, অনেক লিপস্টিক হয় যে এত মানে মোটামুটি চিপকে চিপকে যায়, এটা লিকুইড লিপস্টিক বা যথেষ্ট ভালো, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর যথেষ্ট ভালো, তো এই লিপস্টিকটা তোমার ভীষণ পছন্দ, প্লাস কালারটাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে কি ফার্স্ট লিপস্টিক। আর তারপর নিয়েছি প্লামের এই লিপস্টিকটা, এটা একটা ডিপ কালারের লিপস্টিক, তো এই কালারটাও বেশ একটা সুন্দর, বাট এটা কিন্তু বেশি পড়ো না, যেগুলো একটু মানে এরকম করলে কেউ চ্যাট চ্যাট করে, তাই একদম হালকা করে নিতে হয়, আর কালারটা বেশ সুন্দর, তো প্লামের আমি এই লিপস্টিকটা নিয়েছি। আবার আমি বলছি ও হ্যাঁ, আমি এই সেলে একটা ফ্রি প্রোডাক্ট পেয়েছি, এটা কোন কোম্পানির, এটা তো লিপস্টিক, ও মেবিলিনের পেয়ে যেত, মেবিলিন থেকে আমি এত কিছু নিয়েছি, তো মেবিলিন থেকে আমাকে একটা ছোটো মিনি লিপস্টিক দিয়েছে, তো এটাকে দেখবো যে এটা ইউজ করে কেমন হয়, আমার প্রিয় জিনিস ভালো লাগে তোমাদের আমি আগেও বলেছি। আর তারপর আমার কাছে আছে হচ্ছে গিয়ে ওইটা দেখিয়ে দিই, এটা দেখতে হচ্ছে গিয়ে মানে লিপস্টিকের মতো, বাট এটা হচ্ছে গিয়ে ব্লাশ, তোমার লিপস্টিক হিসেবে ইউজ করতে পারো, মানে এটা হচ্ছে গিয়ে টেন্ট, লিপস্টিক টেন্ট, তো তোমার এটা ঠোঁটের মধ্যে মানে একটা লিপ বামের মধ্যে ইউজ করতে পারো, কালের মধ্যে ব্লাশ হিসেবে ইউজ করতে পারো, তো এটা আমি নিয়েছিলাম, এটা আমি কবে জানি নিয়েছি,
নিয়েছিলাম, অনেকদিন আগেই নিয়েছিলাম আর কি। তো এটাও বেশ একটা ভালো জিনিস, এটা বেশ একটু গায়ের মধ্যে দিয়ে হাত দিয়ে এরকম ড্যাপ ড্যাপ করে নিয়ে বেশ একটা সুন্দর, এটা ফ্রেশ লাগে দেখতে। আমার তো তো ব্লাশ ইউজ করতে খুব ভালো লাগে। আজকেও আমি ব্লাশ লাগিয়েছি, বাট এই ব্লাশটা না অন্য একটা ব্লাশ লাগিয়েছি, তো আমার এটা তো ভীষণ পছন্দ। আর তারপর আছে দুটো নেল পলিশ, সেটা হচ্ছে গিয়ে দুটোই নাইকার। তো এই সেটটা তো আমার ভীষণ পছন্দ, মানে একটা বেশ একটা সুন্দর নিউট কালারের একটা নেল পলিশ যেটা আমি এখন পরে আছি, ভীষণ একটা নিউট কালারের, আমার হাতের মধ্যে খুব ভালো লাগে, মায়ের হাতের মধ্যেও খুব ভালো লাগে। তো এই নেল পলিশটা আমি নিয়েছিলাম এর আগে, সে যখন আমি লিপস্টিকগুলো নিয়েছিলাম তখন আছে ও 320 নাম্বার এটা, ঠিক আছে। আর আরেকটা নেল পলিশ নিয়েছি, এটা মাসাবান বাই নাইকা, এটা অতটা সুন্দর কালার না, আমার খুব একটা পছন্দ না, বাট নিয়ে নিয়েছি তো পরি মাঝে মধ্যে। তো এই দুটো নেল পলিশ আমি নিয়েছি। তো যাই হোক, এই কটা প্রোডাক্ট থেকে আমি নিয়েছি। তো তোমাদের কোন প্রোডাক্ট ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, বা তোমরা যদি এর মধ্যে কোনো প্রোডাক্ট ইউজ করে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাতে পারো। তো চলো যাই হোক, আজকে এই ভিডিওটা তো এতটাই, তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, যেটা আমি আগেও বললাম। তো যাই হোক, চলো আজকের জন্য এতটাই, তো আবার পরের দিন দেখা হচ্ছে, সবাইকে টাটা, গুড নাইট, আর সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। Oh.